বন্ধুরা এই অফিসের বস টাকা গুনছিল আর তখনই দেখতে পারে এই সিকিউরিটি গার্ডটি দেখে আছে। আর তারপরে এই অফিসের বস তাড়াতাড়ি এই টাকাগুলো ড্রয়ারের মধ্যে রেখে দেয়। আর তার সামনে আরেকটি ছেলে বসে থাকা, সেই ছেলেটিও টাকাগুলো ওইদিকে দেখে থাকে। আর তারপরে এই অফিসের বসের ফোন আসে আর সে এখান থেকে চলে যায়। এবার কিছুক্ষণ পরে অফিসের ভিতরে এসে ড্রয়ারে দেখে দুইটা বান্ডিল রয়েছে আর সে এখানে তিনটা বান্ডিল রেখে গেছে। তারপরে ওই ছেলেটিকে ডাকে, সেই ছেলেটি বলছে না আমি এখান থেকে টাকা নেইনি। এবার ওই সিকিউরিটি গার্ডটিকে ডাকে আর সিকিউরিটি গার্ডটির কলার ধরে বলে আমি বুঝতে পেরেছি তুই এখান থেকে টাকা চুরি করেছিস। সিকিউরিটি গার্ডটি বলছে না না আমি টাকা চুরি করিনি। তারপরে অফিসের বসটি বলছে আজকে সন্ধ্যার মধ্যে যদি টাকা না পাই তাহলে তোর বিচার করব আমি, আর তুই এখান থেকে তাড়াতাড়ি চলে যা, তোকে আর এখানে চাকরি করতে হবে না। এবার সিকিউরিটি গার্ডটি উদাস হয়ে সেখান থেকে চলে যায়। এবার কিছুক্ষণ পরে অফিসের বসের ভাই আসে আর বলে দাদা তুমি অফিসে ছিলে না, তোমার ডয়ার থেকে আমি টাকা নিয়ে আমি কলেজের ফিস ভরে দিয়েছি। এবার অফিসের বস এই কথাটা শুনে তাড়াতাড়ি ওই সিকিউরিটি গার্ডটির বাড়িতে যায় আর তার কাছে ক্ষমা চায়। এবার তাকে অনেকগুলো টাকা দিয়ে বলে এটা তোমার পুরস্কার।